চরম সৌভাগ্যের ও এক পরম বিস্ময়কর ব্যাপার। ভাষার জন্য, সাহিত্যের জন্য, সর্বোপরি বাঙালি জাতির জন্য এমন স্মরণীয় ও গুরুত্বপূর্ণ ঘটনা ইতিপূর্বে আর কখনো ঘটেনি। তার সাহিত্য সৃষ্টি দেশ, কাল, পাত্রের সংকীর্ণ গণ্ডি অতিক্রম করে এক সার্বজনীন রূপ ধারণ করে বিশ্ব সাহিত্যকে করেছে প্রশস্ত ও বিকশিত। মানসী কাব্যে এসে তার প্রেমের কবিতার একটি শান্ত সমাহিত ভাব এসেছে। পূর্বেকার কাব্যের উদ্দাম উচ্ছ্বাস অনেকখানি সংযত হয়ে এসেছে, অথচ যৌবনের আনন্দ আবেগ কিছুমাত্র হ্রাস পায়নি। মানসীর প্রেমের কবিতাগুলির মধ্যে অন্যতম অনন্ত প্রেমের কবিতাটি। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জন্মে জন্মে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুখ ধরিয়ে দেয় ডাকিয়াছে বেতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার। জন্মে জন্মে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমেরও ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেম নিত্য নূতন সাজে, আজি সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে। রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে, নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণীর প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। রবীন্দ্রনাথ জন্ম রোমান্টিক কবি। তীব্র কল্পনা প্রবণতা, সুদূরের প্রতি আকর্ষণ, সূক্ষ্ম সৌন্দর্যবোধ, প্রকৃতির প্রতি বাঁধন্য আকর্ষণ রবীন্দ্র প্রতিভার অন্যতম বৈশিষ্ট্য। এইসব বৈশিষ্ট্য রবীন্দ্রনাথের প্রেমানুভূতিকে দারুণভাবে শাসন করেছে। প্রেম অসীম, অনন্তের ধন, আত্মার সম্পদ, দেহের সীমায় তাকে ধরা যায় না। দেহ সম্বন্ধ বিরহিত অপার্থিব সৌন্দর্যে নিবিড় অনুভূতি, এক অনির্বচনীয় আনন্দ রস, যার প্রকাশ ঘটেছে এক গায়ে কবিতাটিতে। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচিব। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের পটমূলে। যদি ভাঙে আমার ক্ষিতের বেড়া, কুলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের হাট। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাল। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের 5 জনে, আমাদের সেই
তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ঘরে আমের বন, তাদের খেতে যখন টিসি ধরে আমার খেতে তখন ফোটে শরণ। তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদের দক্ষিণ হাওয়া ছোটে। আমার বনে ঝড়ে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। কবির ভাবনায় প্রেম বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রূপ লাভ করেছে। মহুয়া কাব্যগ্রন্থের অন্তর্গত পথের বাঁধন কবিতায় যৌবনের উত্তপ্ত অনুরাগের পরিবর্তে এক অপরূপ স্নিগ্ধতার প্রকাশ ঘটেছে। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষে ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গোলাল। ওড়না ওড়াই বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকার কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়। প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণী তুচ্ছ।